Baawaan oh no lugawa koi mano naro tenu khabar kive hove aa jaave rahe na hove May I come in? Like a bride in Atlanta. She's a good in the family. হ্যালো এভরিওয়ান, আই সকলে ভালো আছেন। তো টিকটকে এটা কিন্তু একটা ট্রেন্ডিং একটা মিউজিক। তো এই ভিডিওটা মেকিং করার জন্য আমাদের হচ্ছে দুইটা ক্লিপ প্রয়োজন হবে, যেটা হচ্ছে সাউন্ড এবং হচ্ছে আমাদের প্রথম ক্লিপটা। তো সব কিছু লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওইগুলো ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওকে, ওপেন করার পর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা হচ্ছে প্রথম ভিডিও ক্লিপটাকে সিলেক্ট করবো। এরপর হচ্ছে অ্যাড অপশনে ক্লিক করবো। তারপর এখান থেকে আমরা ফটো অ্যাড করবো। এর আগে হচ্ছে ক্যাপকাটের যে ইন্ডিগো ওয়াটারমার্কে ক্লিক করবো। তারপর এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করলে ওয়াটারমার্কগুলো রিমুভ হয়ে যাবে। এরপর এখানে প্লাস ওখানে চাপ দেবে, তারপর এখান থেকে ফটোস অপশন চলে যাবেন। দেন এখান থেকে হচ্ছে আপনার হচ্ছে পিকচার অ্যাড করে নিতে হবে। তো এখান থেকে হচ্ছে আমরা আমাদের ফোল্ডারে চলে যাব। তো এই ভিডিওটি মেক করার জন্য আমাদের হচ্ছে টোটাল 4টা পিকচার নিলে হয়ে যাবে। ওকে, তো এখান থেকে আমরা 4টা পিকচার সিলেক্ট করে নিব। আপনি আপনার মতো করে এখান থেকে 4টা পিকচার সিলেক্ট করে নেবেন। ওকে, তো 4টা পিকচার সিলেক্ট হয়ে গেলে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ফরম্যাট অনুযায়ী পিকচারগুলোকে এইভাবে ফুল স্ক্রিন করে নেবেন। ওকে, যেটা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুভাবে জাস্ট ফুল স্ক্রিন করে নেবেন। ওকে, নেওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা স্টার্ট পজিশনে চলে যাবো। যাওয়ার পর মিউজিকটাকে অ্যাড করবো। এর জন্য অ্যাডোতে ক্লিক করবো, তারপর এক্সট্রাক্টরে, তারপর এখান থেকে আমরা মিউজিকটাকে সিলেক্ট করবো। তারপর হচ্ছে ইম্পোর্ট সাউন্ডে ক্লিক করবো। তারপর এখান থেকে হচ্ছে আমাদের ফটো ডিউরেশনগুলো অ্যাডজাস্ট করতে হবে। তো প্রথম যে পিকচারটা এটার ডিউরেশন হবে হচ্ছে 2.5। তারপরে দ্বিতীয় যে পিকচারটা এটা হচ্ছে 2.6। ওকে, 2 এবং হচ্ছে 3 নাম্বারটা হচ্ছে 2.6 হবে। ওকে, তারপর লাস্টে এটা আমাদের মিউজিকটা যতটুকু মানে 2.4 দিলেই কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। ওকে, 2.4 অথবা 2.5তে অ্যাডজাস্ট হয়ে গেলে এবার হচ্ছে আমরা এখান থেকে অ্যানিমেশন অ্যাড করবো। এর জন্য প্রথম পিকচার ক্লিক করবো, ক্লিক করার পর অ্যানিমেশন, দেন এখান থেকে ইন অ্যানিমেশন ক্লিক করবো। তারপর এখান থেকে শেক 3টাকে সিলেক্ট করবো। এরপর হচ্ছে এই ডিউরেশনটাকে আমরা ফুল করে দিব। ওকে, প্রথমটা গেল। 2 নম্বরে সেমভাবে আমরা শেক 3টা সিলেক্ট করবো, ফুল করে দিব। দেন হচ্ছে এখান থেকে রাইট অপশনে ক্লিক করে আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি, যেটা এটা আমাদের কম্বোর ভিতরে গেলে কিন্তু পাবেন না। এখান থেকে পিকচার ক্লিক করবেন, তারপর অ্যানিমেশনে, দেন এখান থেকে ইন আউট অ্যান্ড কম্বো। তো আমরা ইন অ্যানিমেশনে যাবো। যাওয়ার পর শেক 3টা সিলেক্ট করবো, ডিউরেশন ফুল, রাইট অপশনে ক্লিক করবো। ওকে, সেমভাবে এটাকেও 4টা পিকচারে সেম অ্যানিমেশন হবে, আর সেম প্রসেসে কাজ করতে হবে। ওকে, তারপর এখান থেকে হচ্ছে আপনারা যেটা দেখছেন আমাদের একটা গ্লোয়িং ইফেক্ট। তো এটা দেওয়ার জন্য আমরা ফটো স্টার্ট পজিশনে আসবো। আসার পর এখান থেকে ওভারলেতে ক্লিক করবো, তারপর অ্যাড ওভারলে, দেন এখান থেকে স্টক ভিডিও, তারপর এখান থেকে হোয়াইট ফটোটাকে সিলেক্ট করবো। এরপর হচ্ছে অ্যাডে ক্লিক করবো। তারপর এটা রোটেট করে এইভাবে আমরা 90 ডিগ্রি অ্যাঙ্গেল নিলে হবে, অথবা আপনি যে কোনোভাবে এটাকে ফুল স্ক্রিন করে নেবেন। নেওয়ার পরে এটাকে 0.7-এ রাখবেন। ওকে, 0.7 রাখার পর স্প্লাইসে ক্লিক করবেন, দেন এখান থেকে ওভারলেতে ক্লিক করবেন, তারপর এখান থেকে রাইট অপশনে, দেন এখান থেকে অ্যানিমেশনে ক্লিক করবেন, তারপর আউটে, তারপর এখান থেকে আমরা ফেড আউট। ওকে, ফেড আউট হয়ে গেল। দেন হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা যেটা করবো, এটা যেহেতু আমাদের কপি করতে হবে 4টা পিকচার, এখান থেকে আমাদের 4টা কপি করতে হবে এটাকে। যেহেতু আমাদের একটা অলরেডি আসে, আর 3টা করতে হবে, এখান থেকে আরও 3টা করে নিব। ওকে, এটাকে আমরা শর্ট করে নিব। তো নেওয়ার পর এবার হচ্ছে প্রত্যেকটাকে আমরা ফটো স্টার্ট পজিশনে দিয়ে দেবো এইভাবে। ওকে, জাস্ট এখান থেকে ট্যাপ করে ধরবেন, ধরার পর প্রত্যেকটা ফটোর স্টার্ট পজিশনে দিতেছি, কিন্তু আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এখান থেকে ফটো স্টার্ট পজিশনে দেওয়ার পর এটা মোটামুটি একটু সামনে হবে। তো এখান থেকে জাস্ট ট্যাপ করে ধরে একবার মানে একটা আপনার হচ্ছে কাস্টমাইজ করে নিলে হয়ে যাবে। ওকে, তো ফাইনালি এখন জাস্ট আমরা ভিডিওটাকে প্লে করবো। সাউন্ডটাকে হাইড করে রাখছি আমরা কপিরাইটের সমস্যার কারণে। তো আশা করি এইভাবে যদি ভিডিওটা মেক করেন তাহলে অনেক সুন্দরভাবে কিন্তু ভিডিওটা আর কি হয়ে যাবে। তো এখান থেকে আমরা যে হোয়াইট ওভারলেটা দিয়েছি, চাইলে আপনার ডিউরেশনটা একটু বাড়িয়ে দিতে পারেন হালকা কিছুটা। এখানে আমরা 0.7 রাখছি, আপনি 0.8 অথবা 9 করে দিতে পারেন। ওকে, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন। দেন ভিডিওটাকে সেভ করার আগে এখান থেকে রেজুলেশনটা হাই করে নিব। ওকে, তারপর এখান থেকে এক্সপ্লোরে ক্লিক করলে আমাদের ভিডিওটি লোডিংয়ে সেভ হয়ে যাবে। তো আজকে টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।